হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিতাশ্রী লাইফস্টাইল চ্যানেল। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের বন্ধু নিতা। আজ নতুন একটা ব্লগিং ভিডিও তো অবভিয়াসলি নয়, দেখতে পাচ্ছ একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আর তোমরা থাম্বনেল টাইটেল দেখে সবই বুঝে গেছো যে চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। তো প্রত্যেকে দেখো একটুখানি স্নিজিং চ্যালেঞ্জগুলো যেগুলো করে থাকে সবাই সিঙ্গেলই বসে, কিন্তু ওকে নিয়ে বসেছি তো বুঝতেই পারছো একটু ডিফারেন্ট হতে চলেছে। তো কি ডিফারেন্ট হচ্ছে সেটা কিন্তু আমার ব্রেন থেকে কিছুই বেরোয়নি, যা বেরিয়েছে ওর ব্রেন থেকে, কারণ ওর বদমাইশি বুদ্ধি থেকে এটা হয়েছে। তো সেটা ওই বলুক, আমি সেটা না, বলবো তার না। কারণ হচ্ছে এর পিছনে একটি কারণ আছে। তা কয়েকদিন আগে আমার একটা ভিডিও এসেছিল যে ফ্রাঙ্ক আমাকে প্রাঙ্ক করেছে। এবার তার জন্য আমার সত্যি খুব আমি কষ্টে ছিলাম, সেদিন আমি প্রচন্ড টেনশনে পড়ে গিয়েছিলাম। তার শাস্তিস্বরূপ আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে আমি ওকে যাতে একটা প্র্যাঙ্ক করি, কিন্তু সেটা এখন মোটামুটি করতে পারিনি। দেখছি আগামী দিনে হয়তো সময় হয়ে উঠুক আর সুযোগটা পাই। সব থেকে বড় কথা, সুযোগ পেলে ওকে তো করবো, কিন্তু তার আগে আজকের ও যখনই বলছে যে সিজিং চ্যালেঞ্জটা আমাকে আজকে শোনালো, তখন আমি বললাম ঠিক আছে। তা এই চ্যালেঞ্জের মধ্যে একটু নতুনত্ব স্বাদ দেবো। সেটা হচ্ছে ব্যাপারটা যে আমি ওকে একটা ফিক্সড টাইম করে দেবো। সেই টাইমের মধ্যে আমি বলে দেবো যে এতবার এটা, হ্যাঁ, সেটা করতে হবে। তা ওই টাইমের মধ্যে যদি ও করতে পারে ওকে, যদি না করতে পারে ওকে একটা শাস্তি দেবো। এবার সেই শাস্তিটা যদি আমি চাইবো যে ও না পারুক, আনসাকসেস হোক। এবার ওকে শাস্তিটা দিলে আমার আগের দিনে সে প্রাঙ্কের যে কষ্টটা কিছুটা হলেও আমার শান্তি পাবো। তাই নিয়ে আজকে এসেছি। করতে পারছো একটা সামান্য প্র্যাঙ্কের জন্য আমার সঙ্গে না, আমি সিরিয়াসলি ওই দিনে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। তাই তো তুমি তাহলে বললে যে প্রাঙ্ক আর করবো না, এটাই বসি। এখন তোমাদের সামনে এসে অন্য কথা বলছে, আমাকে অন্যরকম ভুজুং ভাজুং দিয়ে বসেছে, কিন্তু বলে এইটা হলে তোমার কিন্তু প্র্যাঙ্ক থেকে মুক্তি। কিন্তু কি বললো, সুযোগ পাইনি, সুযোগ না কেউ খুঁজছে, সুযোগ পাচ্ছে না। সে সময় হলে বন্ধুরা বুঝতে পারবে, দেখা পাবে। তো যাই হোক, তো ও আবার কি দিতে চলেছে, কি করতে চলেছে, কি পানিশমেন্ট হবে, আদৌ পেরে উঠবো কি আমি কিছুই বুঝতে পারছি না। পারলে তো ভগবানের অশেষ কৃপা, ওর হাত থেকে বাঁচি পানিশমেন্ট থেকে। ও কি ভেবে রেখেছে ভগবান জানে। তো যাই হোক, ওকে টাইম দেব হচ্ছে টোটাল 3 মিনিট। 3 মিনিট টাইমের মধ্যে 10 বার তোমাকে 10 বার হাসি করতে হবে। যদি ওর মধ্যে ওই টাইমের মধ্যে যদি করতে পারে ওকে, তাহলে তো কিছু করার নেই, কিন্তু আমি চাইবো না পারুক। ঠিক আছে, এক দুবারের মধ্যেই যেন টাইমটা স্পেন্ড চলে যায়, এটাই আমি চাইবো। ঠিক আছে, দেখাই যাক। তাহলে বসে বসে ক্ষতি চাইছে আগে থাকতেই, তাহলে আর হবে বলো? সাকসেস হবে? কোনোদিনই হবে না। তো যাই হোক, আমি স্টপ ওয়াচ নিয়ে বসেছি, ওর বসেতে রেডি হয়ে গেছে। তো যাই হোক, এর জন্য আমি কিচ্ছু নিইনি, আমার কাছে তো কিছু ছিলই না। আমি জানি এইভাবেই করবো। ও কোথা থেকে আসলো কাবাব মে হাড্ডি, কাবাব মে হাড্ডি হয়ে আর ওই করছে। দেখছো তো, ওর কিন্তু ড্রেস পরে আজ কাজ থেকে ফিরেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে, 1টা বাজে। 1টা বাজে ও ফিরলো ধরো ওই 12টা 15 কুড়ি। আমি সবাই মানে স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আমার গতকালের ব্লগিং ভিডিও হয়নি। আমি কিন্তু ইনস্ট্যান্ট সারবো তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই কিন্তু দেখো, তোমাদের অবশ্যই মজা লাগবে। তো যাই হোক, কিছুই নিইনি, তার জন্য জাস্ট দুটো দেখো, এটা হচ্ছে কাগজগুলোকে এরকম পাকিয়ে নিয়েছি। আমার কাছে কিছু ছিল না, কাঠিটা নিইনি, বাই দ্য চান্স যদি নাকে ফাঁকে লেগে যায়, যেন কাঠিটা নিয়ে নিচ্ছিলাম। ও বারণ করলো, বললো কাঠি নিও না, এটা নাও। শাস্তি অন্য পাবে পানিশমেন্ট না পারলে, কিন্তু এধারে যদি কোনো চাপ হয়ে যায় ব্যাপারটা আমাকেই তো ভুগতে হবে। আর এই হচ্ছে রুমাল, ঠিক আছে, রুমাল নিয়েছি। রুমাল কতটা লাগবে আদৌ জানি না, আদৌ হলে ঠিক আছে। না, স্টার্ট করো, স্টপ। দাঁড়াও, রেডি ফেডি হই, রেডি ফেডি রেডি। আমাদের টিয়া চেল্লাচ্ছে দেখো ষাঁড়ের মতো। কি হয়েছে কে জানে কদিন ধরে। 1 2 3। বাবা, এই কাগজ নেওয়া ঠিক হয়?
1.5 মিনিট হলো, 1 মিনিট 30 সেকেন্ড। আহ, 10টা দিয়েছে, পাগল হয়ে গেছে ও। দুটো করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার টেনশন ধরিয়েছিল, মনে আছে? আমার কপালে পানিশমেন্ট লাভালাভি করছে। আমি চোখে ধোঁয়া দেখছি জানি এই করতে গিয়ে। ছাতার মাথা কিচ্ছু হচ্ছে না। আমার বদলে তুমি একটা কি তোমার নাকি আচ্ছা ভাই, ওইটাও গুনতি করে নেবো ওর হলে। তুমি এই নাও দুটো, দুটো আছে আর তুমি না একটা। ঠিক আছে, নো, টাইম চলে যাচ্ছে। চারটে দিলেই পারতাম না, 10টা দিয়েছে। অনেক করেছি বাবা। 3 মিনিট কমপ্লিট। ঠিক আছে, এবার শাস্তি পাওয়ার জন্য রেডি হও। ঠিক আছে? কত? 10টা? আমি বললাম ঠিক আছে, চারটেই আমি একটা পারবো না। জিনিস আনছি, বন্ধুরা ওয়েট করো, ওয়েট অ্যান্ড সি। বন্ধুরা, ও তো দেখলে, মানে আজকেরও আনসাকসেস, আমি জিতে গেছি ধরতে গেলে। তা তার জন্য কথা মতো ওকে যে একটা শাস্তি দেবো বলেছিলাম, শাস্তিটা হচ্ছে বেশি কিছু নয়, একটা লঙ্কা এনেছি। এই লঙ্কাটা তোমাকে চিবিয়ে খেতে হবে। ঠিক আছে? এটাই তোমার শাস্তি। ট্যাবলেটের মতো খেলে না, গিলে খেলে হবে না, চিবিয়ে খেতে হবে। ঠিক আছে? বাবা, এবারে লঙ্কাগুলো কি ঝাল, আর মাথায়, তোর মাথায় এইসব উদ্ভট এলো না, কেন? আমার টেনশন ধরেছিল, দেখুন আমার আগে তো মাথায় টেনশন যা ধরেছিল, তার জন্য শাস্তি তো দেবো। চিবে খেয়ে নাও, হাতে ধরে থাকতে বলিনি, গোলাপ ফুল নয়। তুমি খাও না। না, তোমাকে চিবে খেতে হবে, তুমি পারোনি, তোমার তো শাস্তি পেতে হবে। পানিশমেন্টটা ছিঁড়ি দেখো, এত বড় একটা লঙ্কা নাকি আমাকে খেতে হবে? আবার শুধু শুধু দুগাল ভাত বা মুড়ি দাও, খাচ্ছি। শুধু চিবে খাও। অসম্ভব, খুব ঝাল লাগবে কিন্তু। ও চিনি লাগুক, নিয়ে বসি। ওই লাগুক, শাস্তি তো শাস্তি, আমি বলেছি শাস্তি, তুমি তো এগ্রি ছিলে যে হ্যাঁ আমি শাস্তি মেনে নেব। হায় ঈশ্বর, তুমি কেন আগে এলে, দেরি করে কেন আরেকটু এলে না? আমি একা একা চা পারতাম, করতাম ছাতার মাথায়, এমনি তো হাঁচি হয়নি। নো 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 নো, সত্যি সত্যি খাও। মিষ্টি মিষ্টি লঙ্কা খেয়ে নাও। মিষ্টি লঙ্কা? এই দুটো দিলে আমার তরকারি বিষ হয়ে যাচ্ছে। মিষ্টি লঙ্কা তোমাকে খাও, দাঁড়াও। তোমারও দাঁড়াও, তোমার কপালে দুঃখ আছে। যা বলার বলো, তাড়াতাড়ি তো শেষ বন্ধুরা, করো। দেখো আমি শাস্তি আমাকে দিয়েছি। ঠিক আছে? তা বন্ধুরা, আপনারা ওয়েট করুন, প্রাঙ্ক কিন্তু বাকি রইলো, খুব শীঘ্রই আসছে, প্রাঙ্ক আমার করবো ব্যবস্থা ওকে। হবে আমার। ঠিক আছে? সেই সুযোগটার জন্য আমি ওয়েট করছি, আজকের ওয়েট করেছি, একটা সুযোগ পেয়েছি, ওকে শাস্তি দিলাম। আগামী দিনে খুব শীঘ্রই নিয়ে আসছে একটা প্রাঙ্ক, আপনারা বন্ধুরা দেখার জন্য ওয়েট করুন। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর
বাকিটাও চলো, বলো। চলো, টাটা টাটা। আর কিছু বলবো না, যারা না সাবস্ক্রাইব করছো করে দিও, আর যা করার করে দিও। বন্ধ করো, বন্ধ করো।